ভুবনগাতি গ্রামে বাস করত রকিয়া বুড়ি আর তার প্রিয় গরু লক্ষ্মী। লক্ষ্মী ছিল বুড়ির একমাত্র পরিবার। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী আর গভীর জঙ্গল ছিল তাদের চেনা পরিবেশ। একদিন হঠাৎ করে গ্রামে খুব খরা দেখা দিল। মাঠের ঘাস শুকিয়ে গেল। লক্ষ্মীর জন্য ঘাস জোগাড় করা কঠিন হয়ে পড়ল। বুড়ি নিরুপায় হয়ে নদী পার হয়ে জঙ্গলে গিয়ে ঘাস আনতে থাকলেন। একদিন নদী পার হওয়ার সময় বুড়ি কাদায় পড়ে গেলেন এবং উঠতে পারছিলেন না। তখন লক্ষ্মী এসে বুড়িকে পার করল। বুড়ি বুঝতে পারলেন লক্ষ্মী শুধু গরু নয়, সে তার সত্যিকারের বন্ধু আর সন্তান। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।